হ্যালো গাইস, ম্যান্ডেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পর আমরা যাচ্ছি এখন শেওড়াফুলি স্টেশনে ঘুড়ি কিনতে, ঘুড়ির মার্কেটে। এখানে দেখছি ক্রসিংয়ের জন্য একটা ব্যান্ডেল স্টেশন লোকাল আর একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এখন ঢুকলাম হুগলি স্টেশনে। হুগলি স্টেশনে ঢোকার পর দেখছি হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। হুগলি স্টেশন ছাড়ার পর তোমাদের আর কিছু ভিডিও দেখাতে পারছি না বৃষ্টির কারণে। আমরা ডাইরেক্ট গিয়ে দেখা করছি শেওড়াফুলি স্টেশনে। ঘুড়ি কেনার পর এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলি ওভারব্রিজের উপর। তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে, ওই কারণে তোমাদের ঘুড়ির মার্কেটটা দেখাতে পারিনি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই কটা ঘুড়ি কিনলাম। প্লাস্টিক ঘুড়ি, কাগজ ঘুড়ি কেনার রিস্ক নিইনি। এখন রয়েছি শেওড়াফুলি ওভারব্রিজের ওপর, ট্রেন আসছে, বাড়ি যেতে হবে। তার মধ্যে বৃষ্টির মধ্যে সেরকম ভিডিও করতে পারিনি বলে কেউ কিছু মনে করো না। আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।